My dear friends, Assalamu alaikum. Welcome to Medicine and Health Info channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মেডিসিন রিলেটেড নতুন আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি বা খুসখুসে কাশি বা শুষ্ক কাশি, বুকে কফ জমা এবং হাঁচি ইত্যাদি দূরীকরণের জন্য কিছু সিরাপের নাম, দাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, জেনেরিক নাম, খাওয়ার নিয়ম এবং সাইড এফেক্ট সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুগণ, বাচ্চাদের সর্দি, কাশি, কফ এবং হাঁচি দূর করার জন্য আপনারা প্রথমে যে সিরাপটি সেবন করাতে পারেন তার নাম হলো ভিটামিন সিরাপ। এই সিরাপটি যাদের বয়স 3 মাস থেকে 6 মাস সেই সমস্ত বাচ্চাদের সেবন করাতে পারবেন। এটির গ্রুপ বা জেনেরিক নাম হলো ডিফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভ্যাক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম 45 টাকা। এটি খাওয়ানোর নিয়ম হলো বাচ্চাদের প্রতিদিন 2 বার হাফ চা চামচ করে সেবন করতে পারবেন। দ্বিতীয় যে সিরাপটির কথা বলবো সেটির নাম হচ্ছে টোফেন। এটি যাদের বয়স 6 মাস থেকে 1 বছর তারা খেতে পারবে। এটির গ্রুপ বা জেনেরিক নাম হলো কিটোটিফেন ফিউমেরেট। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভ্যাক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এটির দাম 75 টাকা। এবং এটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ চা চামচ করে দিনে 2 বার। শিশুদের জন্য কার্যকর আরেকটি সিরাপ হচ্ছে ফ্যাক্সো। এটি যাদের বয়স 1 বছর বা তার ঊর্ধ্বে তারা এটি সেবন করতে পারবে। এটির গ্রুপ বা জেনেরিক নাম হলো ফ্যাক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এটির দাম 55 টাকা। এটি খাওয়ার নিয়ম হাফ চা চামচ করে দিনে 2 বার সেবন করাতে পারবেন। এছাড়া শিশুদের ঠান্ডা, সর্দি বা শুষ্ক কাশি, বুকে কফ জমা এবং হাঁচিজনিত সমস্যা সমাধানের জন্য আরও কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় সিরাপ সেবন করাতে পারেন, যেমন অ্যামব্রক্স। এটি অ্যামব্রক্সেল হাইড্রোক্লোরাইড যার জেনেরিক নাম। তারপর পিউরিসাল, এটি লিবোসালবিউটামল গ্রুপের একটি ঔষধ। প্রত্যেক শিশু বাচ্চাদের সিরাপ খাওয়ানোর পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কেননা সিরাপের সাথে অন্যান্য মেডিসিন বা ট্যাবলেট সেবনের জন্য ডাক্তার পরামর্শ দিয়ে থাকেন। এই সিরাপগুলোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ, নাক ও গলা শুকে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হওয়া, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।